ঝড় বৃষ্টি আসলে বোঝা যায় মালদ্বীপের পানিগুলা কি পরিমাণ উতাল হয়ে যায়। আসলে অনেকেই এই মৌসুমটাকে অনেক মিস করে যে মালদ্বীপে আসলে যদি বৃষ্টি হয়, অনেকে বৃষ্টি পায়, অনেকে বৃষ্টি পায় না, যেহেতু মালদ্বীপ এক ঋতুর দেশ। আর এই ভিডিওটা ধারণ করা হয়েছে জেটি থেকে, এটা হচ্ছে ওয়াটার ভিলাগুলা। আর এই ভিডিওটা ধারণ করা হয়েছে স্পা থেকে, মালদ্বীপের যে রিসর্ট স্পা। দেখেন কি পরিমাণ বৃষ্টি আসছে, বৃষ্টি যে এত ভালো লাগে কি বলবো, বলার মতো না। আর এটা হচ্ছে স্পার ভিতর থেকে একদম গ্লাস ফিট করানো, আর এখানে থেকে একদম নিচের পানিগুলো দেখা যায়। এই রিসোর্টটাকে আমার অনেক ভালো লাগে, অনেক মিস করি। আমি চেষ্টা করবো যে আমার যদি সাবস্ক্রাইবার যখন 1 লাখ সাবস্ক্রাইবার হয়, আমি এই রিসোর্টটাকে ভিজিট করতে। ভিডিওটা